হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু স্মৃতিস ইংলিশ ক্লাস। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো চলো, আমরা আগের ক্লাসে পড়েছি যে ভাওয়েলের কতগুলো সাউন্ড হয়। 3টে ভাওয়েল নিয়ে আলোচনা করেছিলাম, এ, ই আর আই। তো এবারে আমরা বাকি যে দুটো ভাওয়েল আছে সেই দুটো ভাওয়েল নিয়ে আলোচনা করব। বেশি কথা না বলে চলো চলে যাই আমাদের টপিকে। আজকে আমাদের ভাওয়েল সাউন্ডের সেকেন্ড এবং লাস্ট পার্টটা হবে ভাওয়েল সাউন্ডস। ঠিক আছে, আমরা এ, ই, আই আগে পড়ে নিয়েছি, যারা ভিডিওটা দেখনি দেখে নেবে। আজকে আমরা পড়বো হচ্ছে ও। ও এর একটা সাউন্ড হচ্ছে ও, যেমন জি ও গো। গো মানে যাওয়া, গো গো মানে হচ্ছে যাওয়া। সো সো মানে সুতরাং। আচ্ছা, গো সো নো, আমরা সবাই বলি নো। নো মানে না, না। নো মানে না, নাকচ করা। আচ্ছা, আর একটা হচ্ছে নোবেল। নোবেল মানে হচ্ছে মহৎ ব্যক্তি। যেমন বাতাও, নোভেল হয়, নোভেল মানে উপন্যাস। তো ও এর আমরা একটা সাউন্ড পেলাম হচ্ছে ও, গো সো নো এগুলো। ও এর আরেকটা সাউন্ড হচ্ছে আ দিয়ে। আমরা এর একটা সাউন্ড পেয়েছি আ দিয়ে, ও এরও একটা সাউন্ড করব আমরা আ দিয়ে। কি কি? সাম। সাম মানে হচ্ছে কিছু। সাম, আ সাউন্ড আসছে দেখো, সাম মানে কিছু। কাম, কাম মানে হচ্ছে আশা। কাম হিয়ার, এখানে এসো, আশা। আচ্ছা, আরেকটা হচ্ছে লাভ। লাভ মানে ভালোবাসা, আমাদের মা আমাদের ভালোবাসে। লাভ, লাভ মানে হচ্ছে ভালোবাসা। আমাদের মা বাবা আমাদের ভালোবাসে, আমরা ফুল ভালোবাসি। সো লাভ। তো ও এর একটা সাউন্ড হচ্ছে আ, সাম, কাম, লাভ। দেখো আ আসছে, ও এর সাউন্ড গুলোতে আ আসছে। আর একটা সাউন্ড আমরা পাই হচ্ছে ইউ। ইউ এর আমরা 3টে সাউন্ড পাই। ইউ এর আমরা 3টে সাউন্ড পাই। কি কি? একটা হচ্ছে উ সাউন্ড পাই, উ। ইউ দিয়ে আমরা উ সাউন্ড পাই। কি রকম? পুট। পুট মানে রাখা, পুট মানে রাখা। ফুল। ফুল, ফুল মানে পূর্ণ, পুরোটা, পুরোটা, পুরো, পূর্ণ। বুল। বুল মানে ষাঁড়, আমরা সবাই জানি বুল, বুল মানে ষাঁড়। তাহলে দেখো, আমরা ইউ এর উ, উ একটা সাউন্ড পাচ্ছি। ইউ এর উ সাউন্ডটায় পুট, ফুল, বুল পেলাম। ইউ এর আরেকটা সাউন্ড হচ্ছে আ। আ সাউন্ড, যেমন কাট। কাট মানে কাটা। বাট। বাট মানে কিন্তু। এর একটা আ সাউন্ড পেয়েছিলাম, ইউ এর একটা আ সাউন্ড পাচ্ছি। বাট। বাট মানে কিন্তু। নাট। নাট মানে বাদাম। হাট। হাট মানে কুঁড়ে ঘর।
তাহলে ইউ এর একটা আ সাউন্ড পেলাম, ইউ এর প্রথমে আমরা উ সাউন্ড পেলাম, পুট ফুল বুল, ইউ এর একটা আ সাউন্ড পেলাম, কাট বাট নাট শার্ট এগুলো। আচ্ছা ইউ এর আরেকটা সাউন্ড হচ্ছে আমাদের ইউ দিয়ে, ইউ, যেমন হচ্ছে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি মানে হচ্ছে বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি মানে হচ্ছে বিশ্ববিদ্যালয়। ঠিক আছে, আর একটা হচ্ছে ইউনিয়ন বা ইউনিটি একটা হয়, ইউনিটি একতা, ইউনিটি মানে হচ্ছে একতা। ঠিক আছে, ইউ দিয়ে ইউনিভার্সিটি, ইউনিটি, ইউনিকর্ন, ইউনিয়ন অনেক কিছু হয়। এই ইউ দিয়ে যখন ইউ উচ্চারণটা আসে, ইউনিভার্সিটি, ইউনিটি, ইউনিকর্ন এগুলোর আগে কিন্তু এ বসে আর্টিকেল হিসেবে। ইউটা ভাওয়েল, আমরা যখন আর্টিকেল পড়বো তখন জানবো যে ইউটা ভাওয়েল এবং ইউর আগে যেহেতু ভাওয়েলের আগে অ্যান বসে, ইউর আগে অ্যান বসবে, কিন্তু ইউর সাউন্ডটা যখন ইউ দিয়ে হবে, ইউ ইউনিভার্সিটি, ইউনিটি, ইউনিকর্ন, ইউনিয়ন, তখন তারাই কিন্তু এ বসবে। তা আমরা তাহলে কতগুলো সাউন্ড জানলাম, এ ই আই ও ইউ, আমরা সব কটা সাউন্ডই জানতে পারলাম। বাড়িতে এগুলো পড়বে, অসুবিধা হলে কমেন্টে জানাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, হ্যাভ আ গুড ডে।